মাকে আমার পড়ে না মনে, মানে আসলে সত্যিকারে বলতে গেলে মাকে বলা যায় না, কিন্তু ঠিক সেই রকমের মনে পড়ে যেমন করে কোনো ছবি মনে পড়ে, সাজানো গাথামালা কিংবা কোনো বিশেষ কথার পুনরুক্তি। মা তো আসলে হয়ে গেছে একটা সুর, একটা অনুভূতি, একটা গন্ধ যা হঠাৎ বাতাসে ভেসে এসে বুকের মাঝে বেজে ওঠে। শুধু যখন খেলতে যাই হঠাৎ অকারণে কান কেঁপে ওঠে, কোনো এক অচেনা সুর ভেসে আসে, বুকের মাঝে নেমে বসে। মনে পড়ে মা বুঝি গান গাই দোলনার পাশে বসে, কোমল হাতে পা দুলাতে, একটা পুরনো বাংলার সুর। মা গিয়েছেন অনেক দিন, কিন্তু সেই সুর যায়নি। সে আমার মনের কোথাও বাজে, কোনো ভোরবেলা, কোনো সন্ধ্যার আকাশের নিচে দাঁড়িয়ে কিংবা নিঃসঙ্গ দুপুরে। মাকে আমার পড়ে না মনে, মানে তবুও যখন আশ্বিন মাস আসে, চারদিকে শিউলি ফুল ঝরে, শিশির ভেজা পাতায় চুপ করে বসে থাকে জোনাকি, তখন হঠাৎ মায়ের গন্ধ পাই। জানি না কেন এই ফুলের সঙ্গে হঠাৎ কেন মা চলে আসেন। ঠোঁটে নিঃশব্দ প্রার্থনা, আজ মা নেই, তবুও যেন বুকের মধ্যে হালকা শূন্যতা জেগে ওঠে। জানি এটাই মাকে না বলতে পারার প্রগাঢ় প্রমাণ। মাকে আমার মনে পড়ে না, মানে তবুও যখন একা থাকি, যখন রাত্রি গভীর হয়, বাতাস স্তব্ধ হয়ে দাঁড়ায় জানালার পাশে, তখন নীল আকাশের দিকে তাকাই, বিশাল সীমাহীন আকাশ। এই আকাশের দিকে তাকিয়ে থাকি, হঠাৎ মনে হয় কেউ একজন চেয়ে আছেন আমার দিকে, এক অনিমিষিত দৃষ্টিতে। সেই দৃষ্টি কার আমার তো মনে পড়ে না। কে এভাবে আমায় চেয়ে দেখে, তবুও বুকের মধ্যে যেভাবে একটা গলা টিপে ধরা কান্না চেপে বসে। আমি বুঝি এ আমার মায়ের চোখ, সেই চোখ যেটা আমায় দেখে চুপ করে যখন আমি ঘুমোতাম কিংবা যখন আমি কাঁদতাম। আজ সেই চোখ নেই, তবুও সেই চাহনি পুরো আকাশ জুড়ে রয়ে গেছে। যে মায়ের দৃষ্টি পৃথিবীকে ডেকে রেখেছে আমার জন্য, যেন তিনি আছেন সবখানে, শুধু আমার চোখ তাকে সেইভাবে চিনতে পারে না। মাকে আমার মনে পড়ে না, মানে তবুও কিছু মুহূর্ত আসে, সেগুলো কোনো ব্যাখ্যা চায় না। যেমন ধরো, হঠাৎ করে যখন ক্লান্ত লাগে, যখন পৃথিবীটাকে মনে হয় বাড়ি আর জীবনটাকে মনে হয় প্রশ্নে পরিপূর্ণ, তখন ভিতর থেকে কেউ একজন বলে ওঠে, তুই পারবি। আমি জানি না কে বলে, কিন্তু আমার মনে হয় এই কণ্ঠস্বর আমার মায়ের, যিনি হয়তো এভাবে নীরব থেকে আমার পাশে আছেন সব সময়, যিনি আমার উপর রাগ করেন না, প্রশ্ন করেন না, শুধু ছায়ার মতো আছেন পাশে, ঠিক সময়ে ঠিক শব্দটা বলার জন্য। মাকে আমার মনে পড়ে না, মানে তবুও কোনো গন্ধ, কোনো সুর, কোনো স্পর্শ, কোনো রৌদ্র আমাকে তার কাছে নিয়ে যায়। মা তো একটা স্মৃতি নয়, মা একটা অনুভব। তিনি পিছনে পড়ে থাকা কোনো সময় নন, তিনি বর্তমানের এক আশ্রয়। তাকে আমি হারাইনি, আমি শুধু তাকে দেখতে পাই না। তিনি আছেন আমার প্রতিটি দমে, প্রতিটি শব্দে, প্রতিটি নীরবতায়। আজও যদি কেউ প্রশ্ন করে তোর সবচেয়ে আপন কে, আমি কোনো শব্দ খুঁজে পাই না, শুধু আকাশের দিকে চেয়ে থাকি। কারণ আমি জানি সেই আকাশ জোড়া দৃষ্টির পিছনে মা দাঁড়িয়ে আছেন, আমার জন্য চুপ করে প্রহর গুনছেন। মায়ের ভালোবাসা চিরন্তন ও অমূল্য। সন্তানের প্রতি মায়ের ভালোবাসা এমন এক অনুভূতি যা কোনো ভাষায় পুরোপুরি প্রকাশ করা সম্ভব নয়। মাকে মনে পড়ে না, মানে আসলে মনে তো পড়ে, কিন্তু ঠিক সেই ছবির মতো নয়, যেমন করে মানুষ তার কোনো আপনজনকে মনে রাখে। মা তো সেই যেন একটা অনুভূতি হয়ে গেছেন। সে কোনো মুখ নয়, কোনো শব্দ নয়, কোনো এক গন্ধ, সে একটা গন্ধ, একটা আলো, একটা চুপিসার সুর যা হঠাৎ করে বুকের মাঝে কোথাও কেঁপে ওঠে। তখন মনে হয় মা হয়তো ঠিকই এই মুহূর্তে আমার পাশে দাঁড়িয়ে আছে। যখন বিকেলে খেলার সময় হঠাৎ দূর থেকে একটা টানা বৃষ্টির শব্দ শুনি, অথবা দূর গ্রাম থেকে কারো বাঁশির আওয়াজ ভেসে আসে, সেই সময় একটুখানি সুর এসে কানে বাজে, যা কোনো গান নয়, আবার হয়তো মারি সেই পুরনো গানের টুকরো। মা বুঝি গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে, আর সেই গানের শব্দ বাতাসে মিশে গেছে, রেখে গেছে ছায়া। মা চলে গেছেন, তবুও সেই সুর রয়ে গেছেন। মাকে মনে পড়ে না, মানে তবুও আশ্বিন মাস এলে ভোরের শিশির ভেজা ঘাস পা ভেজাতে ভেজাতে শিউলি ফুলের গন্ধ পেলে আমার বুকটা হঠাৎ কেঁপে ওঠে। যখন আমার কিছু মনে না পড়লে মার একটা ছায়া যেন ভেসে ওঠে মনে, সেই গন্ধ, সেই ফুল, সেই সকাল, সবই কেমন যেন মায়ের গন্ধে ভরপুর।
আজও সেই উষ্ণ আজ সেই উষ্ণতা নেই, তবুও সেই ঘ্রাণ আছে যা আমাকে ফেলে মায়ের কাছে টেনে নেয়, যা আমাকে ফের মায়ের কাছে টেনে নেয়। মাকে আমার মনে পড়ে না মানে, তবুও যখন একলা বসে থাকি শোবার ঘরের কোণে জানালার দিকে নীল আকাশের দিকে তাকাই, তখন মনে হয় সেই আকাশের ওপার থেকে মা আমাকে একটানা নীরব চোখে দেখছেন। অনিমিষিত সেই চাহনি যা আমার সমস্ত ভয়, সমস্ত দ্বিধা গলিয়ে দেয়। মনে পড়ে মা কোলে উপর বসিয়ে আমাকে চুপচাপ দেখে যেত, বলার কিছু ছিল না, কিন্তু সেই দৃষ্টি গভীরতা ছিল এক আশ্বাস, তুই আছিস, আমি তোকে আগলে রাখবো। আজ সেই চাহনি আমি পাই না। শুধু নীল আকাশের তাকালে সেই চোখ দুটো আমার চোখের সামনে ভেসে ওঠে। মা যেন শুধু একটা মানুষই ছিলেন না, তিনি ছিলেন একটা ছায়া, একটা বিশ্বাস, একটা নীরব কান্না, একটা নির্ভরতার হাসি। মাকে আমার মনে পড়ে না মানে, তবুও আমি জানি মা আমার মধ্যে আছেন। মাকে আমার মনে পড়ে না মানে, তবুও জানি মা আমার মধ্যে আছেন, আমার নিঃশ্বাসে, আমার স্মৃতিতে, আমার গান আর আমার ঘুমে।